হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো কিছুদিন আগে আমরা ভ্যাকেশনে গিয়েছিলাম। আর আমরা গিয়েছিলাম হচ্ছে মেক্সিকোতে। আর মেক্সিকোতে আমরা ছিলাম হচ্ছে হিলটন রিসোর্টে। আর রিসোর্টে আমরা ওশেন ভিউ রুম নিয়েছিলাম। আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব এই শর্টে। তো দেখতেই পাচ্ছেন রুমে হচ্ছে 2টি কুইন সাইজ বেড আছে, টিভি সব কিছুই আছে। আর তারপর চলে আসলাম হচ্ছে বারান্দায়। আর ইন ডিটেলস আমি সব কিছু আমার ব্লগে আপলোড করেছি। আর আমি মেক্সিকোর একটি ব্লগ অলরেডি আপলোড করে দিয়েছি। আর ব্লগটি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন বাইরের ভিউটা অসম্ভব সুন্দর, একেবারে সাগরের পাশে। আর মেক্সিকোতে আমরা কোথায় কোথায় ঘুরতে গিয়েছিলাম সব কিছুই আপলোড করব নেক্সট ডে। সো ভিউয়ার্স, আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। আল্লাহ হাফিজ, বাই বাই, থ্যাংকস ফর ওয়াচিং।